হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। টিএস সিম্পল লাইফস্টাইল ব্লগে আমি তনুশ্রী, তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে একটা গিফট এসছে, তো সারপ্রাইজ গিফট, কারণ আমি এটা আগে জানতাম না। তো সায়ন গিফটটা সিলেক্ট করে, যেহেতু পুজোর সময় অফিস ছিল, তো পুজোতে কিছু দিতে পারিনি, আমি বলেইছিলাম যে পুজোর সময় কিছু নেওয়া হয়নি। দুটো কুর্তি অর্ডার করেছিলাম, তো ওটা তোমাদেরকে আর দেখাইনি। তো যাই হোক, আজকে একটা গিফট আনবক্সিং করব। সেটা পুরোটা কেমন কি না কি তোমাদেরকে দেখাবো। থাম্বনেল টাইটেল তো দেখে বুঝেই গেছো যে কি জিনিসটা দেখাবো। তো থাকছে দারুণ একটা গিফট, মানে তো গিফটটা দেখাবো। ভিডিওটার সাথে থাকো, আর আশা করছি আজকের ফ্লিপকার্ট আনবক্সিংয়ের গিফটটা তোমাদের, মানে ফ্লিপকার্টের গিফটটা তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। তো চলো ভিডিওটার সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো, কারণ ভীষণ ভীষণ সুন্দর হতে চলেছে আজকের ভিডিওটা। তো চলো ভিডিওটার সাথে থাকো। কি আছে বাবা? কি আছে? ঠিক আছে, দেখতে পারো। ঘড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও দুটো একসাথেই পাঠিয়েছে। দাঁড়া দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়া, কাটো না, এদিকে দাও, এটা ধরো, তুমি করো, ধরো। এটা স্মার্ট, এটা ডিজিটাল। হ্যাঁ, ডিজিটাল ওয়াচ, স্মার্ট ওয়াচ, ডিজিটাল ওয়াচ। দাদার ঘড়ি। বাবা একটু দাঁড়াও, একটু দাঁড়াও বাবা, একটু দাঁড়াও বাবা, কাগজগুলো কিছু করবি না। ওয়াও, ছটপট করে না বাবা, দাঁড়াও, কি চলবে? লুকস সো বিউটিফুল। নেক্সট দাঁড়া বাবা, কিছু এখন ছেড়াছিড়ি করিস না। দুটোই স্মার্ট ঘড়ি, স্মার্ট ডিজিটাল। মাই, ও দুটো একসাথে পাঠিয়ে দিয়েছে। এটা সোনু দাদা। হ্যাঁ সোনা, পাগল না? এটা সোনু দাদা। সোনু দাদার বাড়ি চলে গেছে। সোনু দাদার ঘড়িটা সোনু দাদার বাড়ি চলে গেছে। না, কি আছে আমার মনে হচ্ছে? একটু দেখাই। এটা চলবে? দৌড়বে। দৌড়বে? তুমি ব্লুটা নিয়েছো, বললে ব্ল্যাকটা নেবে। ব্ল্যাক ওয়াইন। ও, এটাও খুবই সুন্দর। এই ফেস লক কর, এইটা না ফেস লক। পুজোর পরে গিফট, পুজো এটা মাম্মা। পাপাকে জিজ্ঞাসা কর, তারপর কোনটা কার, কোনটা কার, এটা তোমার। কোনটা কোনটা আমাকে দিচ্ছ? এইটা আমার না, আর এইটা তোমার। এই যে বাবা, দাঁড়াও, পাপা জিজ্ঞাসা করো। ও বাবা, তোমার তো একটা ঘড়ি আছে গো। ওয়াও, অনেক দিনের ইচ্ছে ছিল। আহা হা, মানে আমার জাস্ট ড্রিম লাগছে। আরে এটা তো কি কি কি, এটা তো যা কিছু দিয়ে আবার দিলে। একটা তো এতে রাখলে, এই তো ওতেই আছে।
ঘড়িটা আমার এই তো বললাম ওতেই আছে, আমি দেখেছি। মানে দুটোই চার্জে হবে না? চার্জ চার্জ আরে এই ঘড়িটা আমার কিন্তু হলো, এই ঘড়িটা আমার স্মার্ট ওয়াচটা। শখ ছিল। এইটা মাম্মামের, এইটা পাপা। দেখি একটু ভালো করে দেখাও। ইয়েস। মাম্মা মাম্মা চার্জ না দিলে কিছু হবে না না এখন? মাম্মা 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 মাম্মা, এইটা তোমার হবে আর এইটা পাপার হবে। পাপার এটা না, ওটা মামা চয়েস করেছে। না, এটা এটা তুমি করবে, এটা তুমি। ফোনেতেও এই সরি ঘড়িতেও চার্জ, হ্যাঁ ভাবা যায়? চার্জ হয় কিভাবে? এই তো এই যে এই এগুলো কি? এগুলো ম্যাগনেট। এগুলো Magnet. বাটনগুলো এই যে দেখি একটু ক্লোজ করে দেখাও। এই দেখো, এটা চার্জের জায়গা, কোনো বাটন নয়। আচ্ছা, ম্যাগনেট ওইগুলো? ম্যাগনেট আটকে গেল, অটোমেটিক চার্জ হচ্ছে। ও, এটাও সেম। আর এটা? ওটা এটাও সেম। এটাও দেখি same। এদিকে নিয়ে এসো। এটাও সেম। নয়েজেরটা এটাও সেম, অটোমেটিক নিয়ে নেবে। এই এটা যে। নয়েজ, হ্যাঁ। আর এটা ফায়ার বোল্ট। ও বাবা বাবা, আচ্ছা এটা ফায়ার বোল্ট। আর এটা এটা যেন কিসের? নয়েজ। এটা ডিজিটাল ওয়াচের। আর এইদিকে ফোনেতে সব পরপর খুলে যাচ্ছে, তাই তো? এখানে যা করবে সব ফোনে খুলবে। আর যেখানে ফোনে করছো আর এইখানে এইদিকে খুলে যাচ্ছে। এই দেখুন, গেম। এতগুলো সব রয়েছে, অ্যাপস রয়েছে। ও গেম। Which one would you like to try? এই যে এখানে পর খুলে যাচ্ছে, গেমগুলো খুলে যাচ্ছে। ওয়াও, গেম খেলবো। গেম খেলি। ক্যামেরা আছে। ও ফুটবল। এখান থেকে সব বেরোবে, ক্যামেরা, রানিং, যা দৌড়ানো শুরু হয়ে যাবে। গো, আরে সাইক্লিং বাবা, রানিং না, ছেড়ে দাও। আর সাইকেলিং বলতে পারো কোন রানি? যা সেভ হয়ে গেল রে। আচ্ছা, আচ্ছা, তোমার ফোনের সাথে যেহেতু এ আছে আর আর তুমি তো ক্যামেরা দেখো, ক্যামেরা আমি এখানে টাচ করব, ফোনে খুলে যাবে। এই তো খুলে গেল। বুঝলে? এটা কি করব? আচ্ছা, চার্জ থেকে খুললাম, এই যে এলো, সব কিছুই রয়েছে এখানে। নয়েজ, হেলথ, স্পোর্টস, মেসেজ, নয়েজ বাজ। তোমার এখানে আবার ক্যামেরা রয়েছে। অ্যাপস কি আছে? অফ, এও খুলে যাবে। কিউআর কোড স্ক্যান করতে হবে, করলে সব অ্যাপস খুলে যাবে। বুঝলে? ও, গেম আছে, মিউজিকটা একটু শোনাও, হবে না? সেট করতে হবে ফোন। বুঝলাম। আচ্ছা, এইটা টিপলে আবার ব্যাক হয়ে যাবে একদম। আচ্ছা, এটা টিপলেই অন, আবার এটা টিপলেই, তাই তো? এই তো অফ, অন অফ, ওটা করলেই, তাই তো? হ্যাঁ, ওটাকে back হয়ে প্রেস করলেই অন অফ, তাই তো? সব সেট করা আছে। ক্যামেরা এখন করছো বলে আমি এতেও কিন্তু ক্যামেরা থেকে অন হয়ে যাবে, ফোনেতে অন হয়ে যাবে। বাবা এদিকে দাও। ফ্লিপকার্ট থেকে আজকে এই দুটো গিফট এলো, আর এটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল, কিন্তু আমি সিরিয়াসলি জানতাম না যে ওই মানে এটা মাম্মা নিয়েছে।
তো গিফটটা মানে দারুণ লাগলো। আর এটা ওর আর ওটা রয়েছে আমার, তো একসাথে, কারণ Change করো। আমি বলেছিলাম দাঁড়া বাবা, দাঁড়া দে তো। যে যখন নেবো একসাথে নেব, না হলে নেব না, আমি নেব না। তো মানে কি বলবো, গিফটটা দারুণ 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 লাগলো পুজোর পরে, মানে কিন্তু আচ্ছা, এটা সত্যি চার্জ গিফটটা নেই দারুণ বাবা। লাগলো। আর একটা হলো যে দাঁড়া। সমস্ত কিছু দেখালাম, কেমন লাগলো অবশ্যই বলো, দাঁড়া, যদি দাঁড়া, ভালো এটা লাগে change হয়ে যাবে, অবশ্যই এটা change হয়ে টিএস যাবে। সিম্পল লাইফস্টাইল ব্লগের change পাশে হয়ে থেকো। যাবে। এটাতে চেঞ্জ হয়ে যাবে? চেঞ্জ হয়ে গেল, এই দেখো। আচ্ছা এটা এটা এ, এটা দাঁড়া দাঁড়া দাঁড়া, আচ্ছা, এই এইগুলো দেখো। এইগুলো এগুলো করা যায়। এটা অ্যাপস থেকে তো, এই দেখো চেঞ্জ হয়ে যাবে। তো এই কোনটা করে রাখবে? এডিট, এডিট, কালার যেমন খুশি তেমন করতে পারবে। জেলিফিশ। হ্যাঁ এখানে সিলেক্ট করলে, সব সেভ করলে চেঞ্জ হয়ে যাবে, ও দেখবে। কি হলো তো, হুম, সেভ করলাম, এই দেখো চেঞ্জ হয়ে গেল। ইয়েলো চোর হয়ে গেল। ও বাবা ওখানে ইয়েলো করলে আরেকবার করো একটু। এই দেখো বিরাট কোহলির ছবি চলে আসবে। ও ওয়াও ও বাবা হ্যাঁ, এইটা ভালো লাগছে, এইটা না ওইটা চলে এলো, ওইটাকে সিলেক্ট করলে লাস্টে এটা চলে এলো। হ্যাঁ, এইটা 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 না দাঁড়াও, মোড়ে কি আছে দেখো, নেই ডিসকভার মোড়, এখন আসছে না। আচ্ছা, সব এ করতে হবে, 12টা আছে পাঁচশো। হ্যাঁ। হয় 11টা বাজে। হুম, র্যান্ডাম কি কোনো একটা এই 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 দুটোর মধ্যে কোনো একটা করো, বেশ ভালো লাগছে। এইটা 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 না এইটা এটা? ভালো লাগে না, এইটা ভালো লাগে, এইটা ঠিক আছে, সবচেয়ে থাক চলো। এইটা সবচেয়ে মামামেরটা ওটা পরে চেঞ্জ করে দিলেই হবে। চলো দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। তো আজকে চার্জ নেই। ফ্লিপকার্ট আনবক্সিংয়ের গিফটটা কেমন লাগলো, আনবক্সিং করলাম তোমাদের সামনে একেবারে, তো কেমন লাগলো অবশ্যই জানিও। আচ্ছা, ভালো হাত লাগলে দেবে না, অবশ্যই হ্যাঁ? টিএস সিম্পল লাইফস্টাইল দেবে না। ব্লগের পাশে থেকো। তো আবার দেখাবে অন্য ব্লগে, টাটা।